Mahfooza Rahman. Please pick up the phone. Mahfooza Rahman. Please pick up the phone. এরকম নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে। কোন রকম অ্যাপ বা অ্যাপ্লিকেশন লাগবে না, একদম ফ্রিতেই কিন্তু আপনি নিজের নামে একটি রিংটোন তৈরি করতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। নিজের নামে রিংটোন তৈরি করার জন্য শুরুতে আপনাকে আপনার ফোনের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। এরপর সার্চ অপশনে গিয়ে লিখবেন FDMR পার্টি। FDMR পার্টি লিখে সার্চ করে দিবেন। FDMR পার্টি লিখে সার্চ করার পর আপনার সামনে অনেকগুলি ওয়েবসাইট শো করবে। এরপর এখান থেকে একদম শুরুতেই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটির মাধ্যমে ফ্রিতেই রিংটোন মেক করা যাবে, অর্থাৎ আপনার নিজের নামে রিংটোন তৈরি করা যাবে। তো আপনি এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। মূলত আমরা এই ওয়েবসাইট থেকেই আমাদের নিজের নামে রিংটোন তৈরি করে নেব। তো একটু যদি জুম করে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু বেশ কয়েকটি অপশন রয়েছে, বেশ কয়েকটি স্টেপ রয়েছে। তো শুরুতে দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ দেখা যাচ্ছে, ইওর ল্যাঙ্গুয়েজ ইংলিশ। আপনি চাইলে ইংলিশে রিংটোন তৈরি করতে পারেন, আবার চাইলে বাংলা রিংটোন তৈরি করতে পারেন। তো শুরুতে আপনি ভাষা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, অর্থাৎ কি ধরনের রিংটোন আপনি এখানে বাজাতে যাচ্ছেন, আইফোন, তারপরে শাওমি, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির কিন্তু রিংটোন এখানে রয়েছে। তো আপনি এই মিউজিকগুলি ফ্রিতে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এরপর নিচের ক্যাটাগরিতে আপনাকে আপনার নামটি দিয়ে দিতে হবে। তো আপনার নামটি আপনি এখানে বসিয়ে দিবেন। দেন 3 নম্বরে এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ আপনার ফোনে কল আসা মাত্রই আপনার রিংটোনে আপনার নাম বলার পাশাপাশি আর কি বলে আপনাকে ডাকবে সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে অনেকগুলি অপশন রয়েছে, প্লিজ পিক আপ দ্য ফোন, সামওয়ান ইজ কলিং ইউ। এই সেন্টেন্সগুলি আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি নিজের মতো একটি সেন্টেন্স বসিয়ে দিবেন। এর জন্য অ্যাড ইউর কাস্টম মেসেজ নামে যে অপশনটি, এটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে প্লিজ পিক আপ দ্য ফোন এটিকে সিলেক্ট করে দিচ্ছি। দেন আমি একটি রিংটোন এখানে চুজ করব, এর জন্য আমি একটি রিংটোন চুজ করে নিলাম। এরপর এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার নামে রিংটোনটি তৈরি হয়ে যাবে। তো এখন যদি আমি আপনাদেরকে একটু রিংটোনটি প্লে করে শোনাই যে আসলে রিংটোনটি কেমন শোনা যায়, এর জন্য আমি এখানে প্লে বাটনে ক্লিক করে দিলাম। আপনি চাইলে কিন্তু যে কোনো ফোনে কিন্তু এই রিংটোনটিকে সেট করতে পারবেন খুব ইজিলি। তো এটিকে ডাউনলোড করার জন্য হাতের বাম দিকে যে ডাউনলোড অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দিলেই আপনাদের সামনে একটি অ্যাড চলে আসবে। এখান থেকে অ্যাডটিকে ক্লোজ করে দিবেন। অ্যাডটিকে ক্লোজ করে দিলেই কিন্তু আপনার রিংটোনটি আপনার ফোনে খুব সুন্দর একদম ইজিভাবে ডাউনলোড হয়ে যাবে।